সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে নতুন রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি পারুল আলম। আমাদের বরিশালের জনপ্রিয় এই পিঠার রেসিপি আমি অনেকবারই দেখাইছি। আজকে একটা ইউনিক রেসিপি, ওই রেসিপিটাই মোটিভেশন করে একটা ইউনিক রেসিপি আপনাদের সামনে হাজির হয়ে করে দিলাম। এটা আমাদের ভাদ্র আশ্বিন মাসে কিন্তু এই পিঠাটা বানানো হয়, খাওয়া হয়। এর নাম মুঠটা পিঠা আর গড়গড়িয়া। যে পিঠা খেলে আমাদের ভাদ্র মাসে যে কাজ করে আমাদের দেশে যে কাজের লোকেরা, তারা নাকি গায়ে ব্যথা তাদের ছাড়ে না। এই পিঠাটা খাইলে ভালো হয়। সবার ঘরে ঘরে কিন্তু আমাদের দেশে একটা উৎসব পড়ে যায়, এই পিঠার একটা রেওয়াজ আছে। হয়তো বরিশালের বন্ধুরা অনেকেই জানেন, কিন্তু আমি সেই পিঠাটা একটু মোটিভেশন করে নতুন আঙ্গিতে নতুনভাবে দেখাইতেছি। আপনারা সবাই কিন্তু এই রেসিপিটা দেখে নেবেন নতুন করে। এখানে আমাদের পিঠার জন্য আমরা একটা ডো করে নেব। সেজন্য আমরা আগেই গুড় দিয়ে দিলাম। পিঠার এভিডেন্সগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাইতেছি। গুড় দিয়ে এখানে পিঠার নতুন মোটিভেশন করলাম, যেহেতু আমের সময়, এখন আম দিয়ে আমরা এই পিঠাটা বানাইতে পারি, তাহলে স্বাদ আরও খেতে কিন্তু এই গড়গড়িয়ে মুঠি পিঠাটা ভালো হবে। গ্রেট করা 1 কাপ পরিমাণ আম দিয়ে দিলাম গুড়ের সাথে। এটা আখের গুড় হইতে হবে, অবশ্যই আখের গুড় দিয়ে করবেন। সামান্য লবণ দিয়ে দিলাম, মিষ্টির জিনিসে লবণ হইলে খুব ভালো হয়। এখানে পর্যাপ্ত পরিমাণ নারকেল ব্যবহার করতে হবে। এখানে কুচানো নারকেল দেখতে পাচ্ছেন, স্ক্রিনের সাহায্যে একটু দেখে নেবেন। আর এখানে কোরানো নারকেল, 2 ধরনের নারকেল কিন্তু আমি ব্যবহার করছি। অসাধারণ হয় বন্ধুরা এই পিঠাটা। আপনারা একবার হলেও বানাই খান এভাবে। আমি খেয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চালের গুঁড়া আছে, ভেজা চালের গুঁড়া। আমি 2 কাপ ভেজা চালের গুঁড়া দিছি। এর সাথে আমি অ্যাড করতে চাই 1 কাপ ময়দা বা আটা দেন। এটা আমার নানি বানাইতো, সেই জন্য কিন্তু এই কথাটা মাথায় রেখে নানির হাতের পিঠা খেতে খেতে কিন্তু আমরা অনেকটা জীবন কিন্তু কাটাইছি। নানি অনেক ভালো পিঠা বানাইতো। এই পিঠাটা নানি বানাইয়ে চালের ভিতরে রেখে, ফ্রিজ ছিল না ওই দিনে, চালের ভিতরে রেখে তারপরে আমাদেরকে অনেক সময় ধরে, অনেক দিন ধরে খাওয়াইতো। আগে তো ফ্রিজ ছিল না মানুষের, ওই জন্য চালের ভিতরে মোটের মাইড বলে, মাইডের ভিতরে, চালের ভিতরে পিঠেগুলো রেখে তারপর আমাদেরকে কিন্তু আমার নানি খাওয়াইতো। আমার অনেক কষ্ট হয় এই কথাগুলো বললে, আনন্দও লাগে। আপনাদের মাঝে এমন একটা সময় আমি শেয়ার করতে পারতেছি এইরকম একটা রেসিপি। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতেছেন যে আমি চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু ওখানে সেদ্ধ করলাম, কীভাবে আটাটা বানাইলাম সম্পূর্ণটাই আপনারা দেখছেন। অবশ্যই এভাবে দেখে নেবেন, একদম সহজ বন্ধুরা। অনেক সুন্দর একটা কাই বলে, আমাদের দেশে কাই বলে, সেটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামে কি কাইডা দিয়ে কীভাবে আমি পিঠাটা বানাইতেছি দেখেন। এখনও মাখি নেই, কিন্তু ভালো করে মথে নেবেন। কিন্তু না মতলেও সুন্দর একটা পিঠা হবে। যদি আপনাদের খামিরটা ভালো হয় তাহলে পিঠা ভালো হবে। এখন আপনাদের সামনে আমি সেই পিঠাগুলো একে একে করে সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু বানাই দিতে আসি। বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমি কিন্তু অসুস্থ অবস্থায়ও কিন্তু আপনাদেরকে এই রেসিপিগুলো আমি একটুখানি কষ্ট করে হলেও আপনাদেরকে এই সময় যদি আমি রেসিপিটা না দিই, তাহলে কিন্তু আর পরে দিলে রেসিপির কোনো মাইনে নেই। এখনই এই রেসিপি দিতে হবে, এখনই সবাই খায় এই ভাদ্র আশ্বিন মাসে। আবার শীতকালে তো ভালো লাগে, শীতকালে কিন্তু আমাদের দেশে এই সময় রেওয়াজটা আছে। যেহেতু বরিশালের রান্না আমি করি, বরিশালের মেয়ে আমি, ওই জন্য কিন্তু আমি চাই আমার দেশের পিঠা মিঠা যেটাই হোক না কেন আমি সিজন মতন দেওয়ার জন্য। সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু গোল গোল যেটা, ওটা গড়গড়িয়ে বলে, আর লম্বা যেটা, এটা মুইটা পিঠা বলে, মুইটা বলে। দুটা পিঠাই কিন্তু এভাবে কিন্তু আমি বানিয়ে নিলাম, একদম সহজ করে দেখাইছি। অবশ্যই খাবেন, খেয়ে বানাইয়ে আমাকে কমেন্টস করবেন। আর কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার, অনেক কাম্য। এই সুস্থতা অসুস্থতা নিয়েও যদি আমি কাজ করি, আপনারা ভালোবাসেন, সেজন্যই কিন্তু আমি এই কাজগুলো করে যেতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আবার ভালো ভালো রেসিপি যেন নিয়ে এসে আপনাদের সামনে দিতে পারি। কিছু পানি গরম করে ফুটন্ত পানির মধ্যে একটা ঝাঁঝরি দিয়ে দিলাম প্লাস্টিকের। এখন পিঠাটা ভাপ দেওয়ার পালা। বন্ধুরা, ভাপ তো সবাই দিতে জানেন, কিন্তু আমাদের দেশে এই ভাপটা এভাবে দিত না। খড় দিয়ে, পানির ভিতরে খড় দিয়ে, খড়টা যখন পানি বলক উঠতো তখন কিন্তু উপরে দিয়ে দিত। অসাধারণ একটা সেন্স ছিল। ধানের যে খড়, তার একটা ফ্লেভার এই পিঠার মধ্যে একাকার হয়ে যায়। তো সে স্বাদ কিন্তু আমরা পাই না। সেই জন্য একটু মোটিভেশন করলাম ম্যাঙ্গো দিয়ে। আজকে আমি এই গড়গড়িয়া মুঠি পিঠার রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করলাম। 10 মিনিট সেদ্ধ করলেই হয়ে যায়, কিন্তু 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসছি। এখন আমার হয়ে গেল। একে একে করে পিঠাগুলা আমি তুলে নিতে আসি। অসাধারণ ছিল, কিন্তু আমি
খেতে পারি না বন্ধুরা। যেহেতু আমি অসুস্থ সেজন্য এই কোনো জিনিসই আমার ভালো লাগে না। এই জন্য আপনাদের জন্য আমি কিন্তু এই রেসিপিটা দিছি। অতি তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটার পিঠা বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন, তাহলেই আমার সার্থকতা, আমার ভালো লাগা। আমি আশা করি অবশ্যই আপনারা অনেকেই বানাই ফেলবেন। ইতিমধ্যে আপনাদেরকে মনে করাই দেওয়ার জন্য বরিশালের বন্ধুরা এখনই নেমে পড়েন। এই পিঠাটা আম যেহেতু আছে, আম দিয়ে একবার বানাই খান, দেখেন কত মজা লাগে, অন্যরকম একটা স্বাদ। আমি খেয়েছি, এই জন্য কিন্তু আপনাদেরকে তাড়াতাড়ি করে এডিট করে আমি এই ভিডিওটা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে বলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, না লাইক করবেন প্লিজ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এখন একটু কেটে একটু দেখাই কীরকম হইল। দেখেন ভিতরে কিন্তু অনেকটা একদম ফুলকো ফুলকো হয়েছে। পিঠাগুলো ফুলে যে কি হয়েছে বন্ধুরা কি বলবো। এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করা হয়নি, কিন্তু এখানে একদম সাদা মাঠাভাবে কিন্তু এই পিঠাটা বানানো হয়েছে। কিন্তু স্বাদ যেরকম দেখতে সুন্দর, লুবিনো খেতে কিন্তু অসাধারণ একটা মানে সুন্দর ফ্লেভার, কি বলবো। যে সময় সেদ্ধ হয় সে সময় আপনারা নিজেরাই বুঝবেন যে কত সুন্দর একটা পরবর্তী রেসিপি দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।